নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। দেখি শুনি ও শিখি চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের বিষয় ইংরাজি। বন্ধুরা, আজকে জেনে নেব কয়েক প্রকার জন্তুর ডাককে ইংরাজিতে আমরা কি বলবো তা সম্পর্কে। বাংলা ভাষাতে বিভিন্ন জন্তুর ডাক বিভিন্ন হয়, তেমনি ইংরেজিতে পশু ও পাখির ডাক আলাদা আলাদা হয়। তাহলে দেখে নিই এইরকম কয়েকটি ডাকের ইংরেজি হয় কি। অ্যাসেস ব্রে, অনেকগুলি গাধা তীব্র চিৎকার করে। বিস হাম, মৌমাছিরা গুনগুন করে। ক্যামেলস গ্রান্ট, অনেকগুলি উট মেত মেত করে। ক্যাটেল লো, গবাদি বা পালিত পশুরা হাম্বা হাম্বা করে। কক্স ক্রো, অনেকগুলি মোরগ কঁকর কোঁ করে। ডগস বার্ক, অনেকগুলি কুকুর ঘেউ ঘেউ করে। ক্রোস ক, অনেকগুলি কাক কা কা করে। ডাভস কু, অনেকগুলি ঘুঘু পাখি ঘু ঘু করে। ডাকস কোয়াক, অনেকগুলি হাঁস প্যাঁক প্যাঁক করে। এলিফ্যান্টস ট্রাম্পেট, অনেকগুলি হাতি ব্রিংহর্ন আওয়াজ করে। ফ্লাইস বাজ, অনেকগুলি মাছি ভন ভন করে। ফ্রগস ক্রোক, অনেকগুলি ব্যাঙ গ্যাঙর গ্যাং করে। হকস স্ক্রিম, অনেকগুলি বাজ পাখি ডাকে। হেন্স ক্যাকেল, মুরগিরা কক কক করে। ল্যাম্বস ব্লিট, অনেকগুলি ভেড়া ব্যাঁ ব্যাঁ করে। হর্সেস নে, অনেকগুলি ঘোড়া হ্রেস্যা ধ্বনি করে। লায়ন্স রোর, সিংহগুলি গর্জন করে। মাইস স্কুইক, অনেকগুলি ইঁদুর চিঁচি করে। মানকিস চ্যাটার, বাঁদরেরা কিচিরমিচির করে। নাইটিঙ্গেলস সিং, বুলবুল পাখিরা গান করে। আউলস হুট, পেঁচারা হুম হুম করে। অক্সেন লো, ষাঁড়গুলি হাম্বা হাম্বা করে। প্যারটস টক, টিয়া পাখিরা কথা বলে। পিজন্স কু, অনেকগুলি পায়রা গুঞ্জন করে। পিগস গ্রান্ট, অনেকগুলি শূকরছানা ঘোঁত ঘোঁত করে। পাপিস ইয়েল্প, কুকুরছানাগুলি ভৌ ভৌ করে। স্নেকস হিস, সাপেরা হিস হিস করে। স্প্যারোস চার্প, চড়াই পাখিরা কিচকিচ করে। সোয়ালোস টুইটার, শোয়ালোগুলি কিচির মিচির করে। টাইগার্স রোর, বাঘেরা গর্জন করে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম কয়েকটি পশু পাখির ডাককে ইংরেজিতে কি বলে। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।